হাই ফ্রেন্ডস, চলুন আজকে আপনাদের সাথে শেয়ার করে নেব আবার আরেকটা কিচেন প্রোডাক্ট যেটা খুবই সুন্দর আর স্টাইলিশ। আমি মিশো থেকে অর্ডার করেছিলাম এই স্টেইনলেস স্টিল কাপ স্ট্যান্ডটা, যেটা খুবই সুন্দর এসেছিল অ্যান্ড যেরকম দেখেছিলাম ঠিক সেরকম। এটা একটা খুব স্পেস সেভিং প্রোডাক্ট। এটার মধ্যে আপনারা টোটাল 12টা কাপ ইজিলি রাখতে পারবেন। আর যেহেতু এটা স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, সেই জন্য এটা ক্লিন করাও খুব ইজি অ্যান্ড সিম্পল। প্রাইসটা তো খুবই রিজনেবল, দেখতেই পাচ্ছেন, অ্যান্ড হোপফুলি আপনাদেরও খুব হেল্প হবে এটা কিচেনে রাখার জন্য। এটার ডেসক্রিপশনটা দেখে নেবেন আর কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন কেমন লাগলো আমার এই নিউ কিচেন প্রোডাক্টটা। So see you soon in the next unboxing tale. Bye!